হ্যালো বন্ধুরা, কি অবস্থা? আমি এখন স্নো জ্বরের মধ্যে আছি। এটা হচ্ছে স্নো স্টর্ম, যদি একটু কমেছে। একটু আগে আরো 10 মিনিট আগে অনেক বেশি জ্বর ছিল। অর্থাৎ বাংলাদেশে যেভাবে ভারী বর্ষণ হয়, এভাবে হচ্ছে স্নো এর ভারী বর্ষণ হইতেছিল বাংলাদেশে, যেটা হয় বৃষ্টির। তো গতকাল থেকে আবহাওয়া সতর্কতা জারি করতেছিল যে আজকে স্নোফল হবে, আজকে তাপমাত্রা অনেক কমে যাবে। গতকাল +9 তাপমাত্রা ছিল, এবং আজকে সেটা -20 পর্যন্ত হয়ে যাইতে পারে, এমন সতর্কতা জারি করছে। তো একটু পরে আমার ভার্সিটিতে যাওয়ার ছিল। ভার্সিটিতে একটা আমার গ্রুপ মিটিং ছিল, আমাদের একটা প্রজেক্ট মিটিং। সেটা আমরা এখন ক্যান্সেল করে দিচ্ছি অতিরিক্ত স্নোফলের কারণে। তো কানাডায় আপনারা যারা আসবেন, তারা এইসব সিচুয়েশন মাথায় চিন্তা করে আসবেন। হঠাৎ করেই কিছু হয়ে যেতে পারে। সো আজকে স্নো জ্বর হবে সেটা আমরা হচ্ছে গতকাল থেকে জানতাম, কিন্তু কখন শুরু হবে সেটার একজ্যাক্ট টাইমটা জানতাম না। সো এখন হঠাৎ করে শুরু হয়েছে। এরকম স্নো জ্বরের মধ্যে সাধারণত গাড়ি পাওয়া যায় না, কারণ হচ্ছে রাস্তা অনেক স্লিপারি হয়ে যায়, গাড়ি চালানো অনেক রিস্ক। তারপর হচ্ছে বেশি দূর পর্যন্ত চোখে দেখা যায় না। এখন হয়তো একটু স্নো এখন একটু দেখা যাইতেছে, কিন্তু 10 মিনিট আগে আমি হচ্ছে একেবারে এই যে 100 ফিট সামনেও দেখতে পাইতেছিলাম না। সো গাড়ি চালানো এসব জায়গায় অনেক রিস্কি সে সময়। আবার হচ্ছে ব্ল্যাক আইস নামে একটা ব্যাপার থাকে স্নোফল কান্ট্রিগুলোতে, তখন হচ্ছে গাড়ি অনেক স্লিপ করে, সেজন্য হচ্ছে গাড়ি চলাচল প্রায় বন্ধ হয়ে যায় এরকম স্নোফলের সময়। তো আমি বাইরে আসছি 4-5 মিনিট আগে। বাইরে এসে ভিডিও করার জন্য মূলত আসছি। বেশিক্ষণ থাকলে আমার হাত হচ্ছে লাল হয়ে যাবে, অলরেডি হাতে শীতলতা চলে আসছে। আর বেশিক্ষণ থাকলে আঙ্গুলের আগাটা একবার লাল লাল হয়ে যাবে, তারপর শক্ত হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা যেরকম গরম কিছু শেক খাইলে হাত জ্বলে, এরপর এটা জ্বলতে থাকবে ঠান্ডাতে। এবং এমন হয় যে কি, আর আমি শুনেছি যারা অতিরিক্ত ঠান্ডাতে থাকে তাদের আঙ্গুলের আগায় রক্ত জমাট বেঁধে সেটা কালো হয়ে যায়, এবং হচ্ছে পরবর্তীতে একটা রোগ হয়, সেটার নাম হচ্ছে ফ্রস্ট বাইট। এই ফ্রস্ট বাইট হলে হচ্ছে আঙ্গুল কেটে ফেলতে হয়, যে জায়গায় ফ্রস্ট বাইট হয় সেই অংশটা কেটে ফেলতে হয়। আমি কানাডা আসার পর অনেক মানুষের দেখতেছি হাত পা নাই, কী জন্য নাই আমি জানি না এখনও, হয়তো অন্য কোনো কারণ হবে। তবে আমি শুনেছি ফ্রস্ট বাইটের সমস্যা অনেকের হয় যারা অতিরিক্ত বাইরে কাজ করে ঠান্ডায়। তো আপনারা যারা ওয়েস্টার্ন কান্ট্রিতে আসতে চাচ্ছেন, বিশেষ করে কানাডা, নরওয়ে, আইসল্যান্ড, এইসব দেশগুলো কিন্তু প্রচুর স্নোফল হয়। সো এইসব দেশগুলোতে আসার আগে আপনারা অবশ্যই চিন্তা করে আসবেন। দেখেন, এই স্নোফলের কারণে এখন হচ্ছে সব বন্ধ হয়ে গেছে টোটালি। যদিও যারা আগে আগে বাসায়, যারা আগে আগে অফিসে চলে গেছে, তারা হয়তো এখন অফিসে আছে, বাসার ভিতরে কিন্তু স্বাভাবিক তাপমাত্রা, বাইরে কিন্তু একটু সমস্যা হবে। সাধারণত এখানে বাইরের কাজ যারা করে তাদেরই এখন প্রবলেম হবে, আর যারা হচ্ছে বাসার ভিতরে থাকে তাদের এই প্রবলেমগুলো নাই। তো স্নোফল হওয়ার পরে আমাদের একটু কাজ বেড়ে যাবে, সেটা হলো আমাদের বাসার সামনে অনেক স্নো জমে যাবে, সেটা হচ্ছে পরিষ্কার করতে হবে। এখানে হচ্ছে প্রত্যেকটা বাড়ির সামনে স্নো আমাদের নিজেদেরকে পরিষ্কার করতে হয়, বাড়িতে যারা থাকে তাদের। আর রাস্তার যে স্নো, এটা গভর্নমেন্ট পরিষ্কার করে দিবে। আমাদের এই রাস্তাটা হচ্ছে গতকালও অনেক ক্লিন ছিল, পুরো পিচ ডালের রাস্তা ছিল। আজকে দেখেন মাত্র এই 10-15 মিনিট স্নোফল হইতেছে, অলরেডি প্রায় 1 ইঞ্চি স্নো জমা গেছে। সো আজকে সারাদিন যখন স্নোফল হবে, এটা প্রায় 10-15 ইঞ্চি জমা যাবে। তখন হচ্ছে এই গাড়ি এসে এগুলো পরিষ্কার করবে, স্নো রিমুভাল গাড়ি আছে, সেগুলো এসে এসে পরিষ্কার করবে। আর আমাদের বাসার সামনে যেগুলো, সেগুলো অবশ্যই আমাদের নিজেরা পরিষ্কার করে দিতে হবে। না যদি পরিষ্কার করি তাহলে আমাদেরই সমস্যা হবে। আর এগুলো বেশি দিন থেকে গেলে এগুলো জমাট বেঁধে শক্ত হয়ে যায়, তখন আরও স্লিপারি হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে এগুলো হচ্ছে আজকে যদি স্নো পরে 2-1 দিনের মধ্যে আমাদেরই পরিষ্কার করে ফেলতে হবে। সো এটা হচ্ছে কানাডার জীবন। আপনারা যারা কানাডা আসতে চাচ্ছেন এইসব বিষয়ে মাথা রাখবেন। বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।